আমি মোহাম্মদ সবুর আলী, আমিও ডেইরি খামার ব্যবসায় আছি। আমি লেখাপড়া আপনার করছি আপনার 6 পর্যন্ত আর কি। ওই সময় আমরা স্কুলে নৌকা দিয়ে আমরা চলাফেরা করতে, ওই সময় তো তখন রাস্তা ছিল। এই রাস্তা তো আপনার এখন না একটু কাজ চলতেছে, এইগুলো তো হারা গেছে না, কাঁচা রাস্তা। বর্ষাকালে দেখা গেছে সাঁকু দেওয়া হইতো, সাঁকুয়া দিয়ে বাঁশ দিয়া এই সাঁকুয়া একটু বাজার পত্র সাঁকুয়া দেওয়া হইতো, সাঁকুয়া দিয়ে পারাপার হইতো। আমাদের ক্লাস মানে ফ্যান হিসেবেই ওই একটু স্বাস্থ্যসূচি বেশি ছিল। দেখা গেছে মানে স্কুলে আসলে মানে ওই শরীরের হুঙ্কারটা দিত বেশি, ঠিক আছে, মানে শরীরের জোর বেশি। তখন আমরা কয়েকজন মিলে কী করলাম, 4-5 জন কি মিলছি যে আজকে আর দমাইতি, তো 4-5 জন মিললে আর ধরছি পরে একদিন কিছু হালকা হালকা উত্তম মতন দেওয়ার পর এই পরের থেকে আর হুঙ্কার দেয় না। আমরা ওই যে নৌকা ওঠার আগেই দেখা গেছে আমরা আবার সাঁতার জানতাম, ঠিক আছে। তখন নৌকায় চললে আমাদের আর ওই রকম ভয়টা থাকছে। ঝড়ঝাপটা তো আছে, ঝড় তুফান তো আছে, যেহেতু পানি ইন্টারেস্ট ছিল। এখন আর না মনে করেন যে সব মাটি বালি বরফ দিয়া সব বড়। এমন বন্ধু বান্ধব আছে না যারা ছোটবেলায় লেখাপড়া করতেন, ওরা এখন অনেক বড় হয়ে গেছে? না, আমার ক্লাস ফ্রেন্ড সবাই বিএন ছাত্র ছিল, এরা 3-4 জনে আসছে বাইরে, আমেরিকা আসছে। ডাব চুরি করে খাইছিলাম, দেখা গেছে 1 বস্তা ডাব। তো লোক তো ছিল আমরা হিসাবে 8-9 জন, দেখা গেছে 8-9 জন 1 বস্তা ডাব একদিন বেরো লইছি, আলা 4-5 দিন লাগাই আর কি। বিয়ে করছেন কতদিন হলো? আমি তো 2005-এ বিয়ে করছি। কোথায়? এটা পড়ছে আপনার ড্যামরা থানা, আর আমি পড়ছি খিলগা থানা। ওয়াইফ কি লেখাপড়া করতো? হ্যাঁ, 5ম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছে। ফ্যামিলিকে তো ভালো বিয়ে হয়েছে? হ্যাঁ, ফ্যামিলিতে। বিয়ের সময় গেটে গিয়ে আটকাইছেন? এইটা তো অবশ্যই আটকাইবে। আপনার বিয়ের আগে যে প্রেমটা ছিল এটা কি জানে ভাবে? না, বিয়ের আগে কিন্তু প্রেম তো একটাই, প্রেম আবার কি। বিয়ের পরে ভাবির সাথে হয়েছে? হ্যাঁ, আগে ছিল না? না না। আচ্ছা, বিয়ের পরের ঘটনা বলেন, ভাবির সাথে পরিচয় বা বিয়ের সাথে জীবন তো একরকম। যে আমার 2টা ছেলে, একটা তো 14 বছর, একটা 9 বছর, তিনি আমি ভালোই আছি আল্লাহ। বিয়ের পরে ভাবির সাথে কোনো মজার ঘটনা আছে? মারামারি ডিসন? না, মারামারি হবে কেন? মারামারি কাজ করলে না মারামারি সৃষ্টি হয়, তো ওই রকম নাই। বিয়ে ফ্যামিলি সহ বেড়াইতে যান না? যাই, বাইরে যাই, তেমন সময় না পাইলেও যাই, কিছু জায়গা আছে ওইখানে যাই। আত্মীয় স্বজনের বাসা বা ঢাকার বাইরেও একটু যাই, ঢাকার বাইরে আত্মীয় আছে। বিয়ের পরে যখন শ্বশুর বাড়ি যাইতেন তখন কি শালি সালাটা ঝামেলা করতেন? না, আমার তো এমনি শালি নেই, মানে আমার 4টা শালাই, এই সবার বড়। ব্যবসা করতে গেলে লোকসান হবে, লাভ তো হবে, কিন্তু লাভ না হলে তার ব্যবসা করতে দিবে। আগে দেখেন দাম ছিল কম, ওইখানে রেটটাও ছিল কম, কিন্তু এখন যে দেখা তো খাবারের দাম বেশি, এখন দুধের দামও কিন্তু বেশি। দেখা যাচ্ছে আবার ইসে তেমন ডিফারেন্স না। বর্তমানে তো মানে ওইটা চিন্তা করলে তো আর হবে না, এখন তো ব্যবসায়ীটা শিখছি, এখন এইটাতে থাকতাম। বড় ভাই প্রথমতি পাস ছিলাম, বড় ভাই থেকে আমার মানে ওনার পরে আর কি আমার এখন গাভী আছে 8টা, এবং বাচ্চা সহ 15 দুধ পানায় আর কি 6টা, এতে 55-60-55 মনে হয়। ফুট করে একটা বড় রোগ হয়, যেমন মানুষ ক্ষেত্রে যে এরকম, গরু ঠিক এরকম। আপনি প্রথম দেখা যাবে ঠান্ডা তুলবে, ইয়ার পরে জিনিসটা একটু বাড়বে, তখন আমরাও যাতে গরুটা ঠান্ডা না লাগে ওইদিকে আমরা খেলবো। তো আশা করি হয় এরকম হয় না, আর যদি হয় তাহলে তো চিকিৎসা।
আপনার কি ইচ্ছা, ছেলেরা কি খামারের ব্যবসা করবে না অন্য কিছু করবে? না আমরা তো করছি, আর ছেলে রেখে এই লাইনে আর আনবো মতো চেষ্টায় আছি। এখন দিন যেতেছে, পরিবর্তন হইতেছে, সবাই তো আশা করে ছেলে মেয়ে ভালো থাক, ঠিক আছে। এখন লেখাপড়া চালায় যা কালায়, এরাই তো একসময় একটা চিন্তা ভাবনা এরাই নিবে, ঠিক আছে। এখন তো লেখাপড়া চালা নিতে সরকারের কাছে তো আমরা সবসময় একটা আমরা আশা করি, যেহেতু আমরা খামারি ব্যবসা, ঠিক আছে। যদি এদের কাছ থেকে আমরা যদি একটু সুযোগ সুবিধা পাই, তাহলে দেখা গেছে আমরা খামারটা একটু সচ্ছলভাবে একটু বাড়াইয়া করতে পারি। সুযোগ সুবিধা যেমন যদি কিছু সীমিত যেটা কৃষি সিস্টেমের লোন, যেটা সীমিত আর কি ইন্টারেস্টে, যদি ওই সিস্টেম আঙ্গুরে দেয়, তাইলে গিয়ে দেখা গেছে যে আমরা একটু বড় করে খামার একটু করতে পারি। খাবার দাম তো কমাইতে অবশ্যই। মনে করেন যে আপনার 8 বিঘে 22 টাকা কেজি, আর গরুর গমের ভুসি বিঘে আপনার এই 40 টাকা কেজি। গরুর খাবার খরচটা আছে 55 থেকে 60 হাজার টাকা। আমাদের স্টাফার আছে 20,000 টাকা, ঠিক আছে। এতে গিয়ে 80,000 টাকা। এখন যে ইনকাম হয় তো মোটামুটি দেখা গেছে যে থাকে, কিছু থাকে না, যে তা না থাকলে চলতে পারি না। আর নতুন খামারির উদ্দেশ্যে আপনার কথা হইতেছে আপনার একটাই, যে আপনার খামার যদি স্টাফের উপর নির্ভর থাকে মালিক, তাহলে খামার করতে পারবেন। পরিচালনাটা নিজের তো থাকতেই, তখন গিয়ে আপনার সফল খামারি।